আরে বেটা ভূতের বাচ্চা, তুই আমাদের কি মনে করেছিস তুই এখানে সবচেয়ে শক্তিশালী? আমিও জাদু মন্ত্র পড়ে অনেক শক্তিশালী হয়েছি। আজ তোকে এখানে মরতেই হবে। এখন ভালোই ভালোই আমাকে সব বলে দে, তুই টুনটুনের শরীরে কেন প্রবেশ করেছিস? আমি তোকে কিছুই বলবো না, তুই যা পারিস তোর জাদু শক্তি দিয়ে কর গিয়ে। আর তখনই সেই কবিরাজ টুনির আত্মার উপর একটি মন্ত্র ফুঁকে দেয়। আর তখনই টুনির আত্মা একটি গান শুরু করে দেয়। নাচে নাগিন বাজে রে বিন, আমি বিষে ভরা নাগিন। আরে আমি তো নাগিন না, আমি তো একটা শক্তিশালী ভূতের আত্মা। বন্ধুরা, তোমরা কি কোনোদিন ভূত দেখেছো? আর যদি না দেখো তাহলে ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি দেখে থাকো তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাও।